dear students, research scholar and faculties of different colleges and universities. In this video, we will discuss about the ternary diagram, which is most important for each and every practical exam in our syllabus. As per the request of the students from Bengali medium, in this video we will discuss in both languages, first in English, then second in Bengali. Please stay with us. Before starting the video, I would like to notice you to watch the video minutely. Thanks to all for subscribing our channel and watching the other videos in this channel. Please subscribe the channel if yet not subscribed. Share it to the concerned learner groups. I will eagerly wait for your comments. Don't forget to put a like in this channel. What is a ternary diagram? A ternary diagram is an equilateral triangular coordinate system where we use the edge of the triangle R as the three axes of different dependent variables. Ternary diagram generally used to plot three dependent variables with the maximum fixed same value. For example, it is used to visualize the compositional variation of soil or rocks or minerals. সাধারণত ternary diagram হল একটি সমবাহু ত্রিভুজের coordinate সিস্টেমের মাধ্যমে তিনটি নির্ভরশীল চলরাশির উপস্থাপন করার পদ্ধতি। এই ternary diagramের সাহায্যে সাধারণত আমরা তিনটি নির্ভরশীল চলরাশিকে তাদের সর্বোচ্চ মান দিয়ে আমরা উপস্থাপন করি। উদাহরণ হিসাবে বলা যায় মৃত্তিকার গ্রথন, রকস এবং মিনারেলস অর্থাৎ শিলা ও খনিজের গঠনগত প্রকৃতি দেখানোর জন্য আমরা ternary diagram ব্যবহার করে থাকি। We used to draw a equilateral triangle and then divide the different edge with a same scale. Here the 0 to 100, in this way here the 0, here 100 and here 0 to 100. In this way we can measure a scale. এই সমবাহু ত্রিভুজের তিনটি প্রান্তকে আমরা সমান স্কেলে বিভাজন করে থাকি। এখানে 0 এবং এই শেষ প্রান্তে 100, আবার এখানে 0, এখানে শেষ প্রান্তে 100, এখানে 0 বা 0 এবং এখানে শেষ প্রান্তে 100 আমরা স্কেল ধরে থাকি। এবং এরপরে আমরা এই সমবাহু ত্রিভুজের মধ্যবর্তী অংশ দিয়ে, মধ্যমা দিয়ে আবার একটি অন্তর্বর্তী ত্রিভুজ অঙ্কন করি, যার ভিতরে আমরা তিনটি সমকেন্দ্রিক বৃত্ত অঙ্কন করি। যে সমকেন্দ্রিক বৃত্তগুলির মধ্যে প্রথম জোন 1, জোন 2, জোন 3 এবং তার বাইরের অংশ জোন 4 হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। We draw the concentric circle in the center of the equilateral triangle. With the help of the mid value of the edges of the triangle, first we draw a small triangle within the large or great triangle, and within it
we draw three different circle, actually three different concentric circle with a particular value, or we can equate it different ways to determine the R or radius. Concept of different soil texture by a ternary diagram. Here is the ternary diagram. This diagram will be supplied to you at the exam hall, and in this diagram you can see in the bottom there is sand percentage, in the right side silt percentage, and left side clay percentage. And the yellow arrow line shows the increasing percentage here. The in sand from east to west it is increasing. In case of clay, from bottom to top it is increasing percentage, and in silt, in case of silt, it is increase from the apex to bottom, that is north to southeast direction. In this way we can see the diagram which will be supplied to you in the exam hall. Now here the three concentric circle which divide the different concentric equilibrium zone. If the length of one side of the triangle is L, then the radius of zone 1 is equal to L by 2 divided by 3. In case of zone 2, L by 4 divided by 3, and in case of zone 3, L by 8 divided by 3, or any other equated method, you can draw this circle. পরীক্ষার হলে সাধারণত এই চিত্রটি দেওয়া থাকবে, এবং যেখানে আমরা দেখব যে স্যান্ড অর্থাৎ বালি এর শতকরা ভাগ পূর্ব দিক থেকে পশ্চিমে বাড়ছে, এখানে 0% এবং এখানে 100% স্যান্ডের পরিমাণ। ইন দিস ওয়ে এখানে 0% ক্লে এবং উপরের দিকে এখানে 100% হচ্ছে ক্লে। আবার এখানে অ্যাপেক্সে অর্থাৎ মাথার দিকে রয়েছে 0% সিল্ট, আর এখানে এসছে 100%, দ্যাট ইজ প্রত্যেকটা কর্নারে প্রত্যেকটা প্রান্তে 0 এবং 100 এর কম্বিনেশন থাকবে, এবং এগুলি ইনক্রিজ করবে ক্লকওয়াইজ ডিরেকশন। ইউ ক্যান সি দ্য ক্লকওয়াইজ ডিরেকশন, দক্ষিণে সিল্টের ক্ষেত্রে নিচের দিকে বাড়ছে, স্যান্ডের ক্ষেত্রে পশ্চিম দিকে বাড়ছে, ক্লের ক্ষেত্রে উত্তর দিকে বাড়ছে পার্সেন্টেজ। এইভাবে আমরা টার্নারি ডায়াগ্রাম অঙ্কন করে থাকি। নেক্সট উই কাম টু দ্য এক্সাম্পল উইথ ডেটা প্লটিং। হিয়ার ইজ অ্যান এক্সাম্পল, ইউ হ্যাভ গিভেন the data sample A, B, C, D, and percentage of sand, percentage of silt, percentage of clay. তোমাদেরকে দেওয়া থাকবে A, B, C, D এরকম তিন চারটি বা পাঁচটি বা দশটি স্যাম্পল দেওয়া থাকবে, যেখানে বালির শতকরা অংশ, সিল্টের শতকরা অংশ এবং এই প্রদত্ত ডেটাগুলি থেকে আমরা কিভাবে টার্নারি ডায়াগ্রাম অঙ্কন করব তা প্রথমে আমরা ক্যালকুলেশন বা গণনাংশে চলে আসি। ফ্রম দ্য গিভেন ডেটা উই জাস্ট ক্যালকুলেট দ্য চেকিং, উই শুড চেক দ্য ডেটা। হেয়ার ইউ ক্যান সি দ্য টোটাল, অল টোটাল মাস্ট বি 100, অল থ্রি পার্ট, দ্যাট ইজ স্যান্ড, স্যান্ড প্লাস সিল্ট প্লাস ক্লে উইল বি 100। ইফ দেয়ার ইজ নট 100, দেন এরর উইল বি হ্যাপেন্ড হিয়ার। নেক্সট হিয়ার দ্য এরর টু বি অ্যাডজাস্টেড 1/3, 1/3 অফ দ্য এরর,
These error will be divided in three part. Here on third error by adding on third error with others, we will get the total 100%. See it, all the total of the three sand, sealed clay percentage will be 100. যে ডেটাগুলি দেওয়া থাকবে সেগুলিকে প্রথমে আমরা যোগ করে নেব, দেখব সেটা 100 হয়েছে কিনা। যদি 100 হয়ে না থাকে তাহলে আমরা সেগুলিকে 100 তে ট্রান্সফার করব, অর্থাৎ টোটাল যোগফল আমাদের 100 হতে হবে, যেহেতু সর্বোচ্চ মান 100 হয়ে থাকে টার্নারি ডায়াগ্রামে। এই ক্ষেত্রে আমরা দেখে নেব 100 থেকে কত কম বা বেশি, যদি কম হয় তাহলে সবগুলোর সঙ্গে অন থার্ড যে এররটা হবে তার অন থার্ড করে যোগ করতে হবে, যদি বেশি হয় তাহলে অন থার্ড করে যে এরর হবে তা প্রত্যেকটা থেকে আমরা বিয়োগ করব। এইভাবে আমরা সবগুলি যোগ করলে যাতে 100 হয় সেইভাবে আমরা ক্যালকুলেশন করব। টার্নারি ডায়াগ্রাম শোয়িং দ্য ডিফারেন্ট টেক্সচারাল প্লটিং অফ গিভেন সয়েল স্যাম্পল, হিয়ার দ্য কারেক্টেড ভ্যালুজ sand, silt, clay, and here the equilateral triangle which have to scaled in our exam hall, and we should draw this triangle, and this part will be provided to you in which portion clay, silt, silty clay, okay, this will provide to you, and the three different edges you have to scale it and then plot the data. Sample one, and you have to draw the zoning also, zone 1, zone 2, zone 3, which I have already discussed in our earlier slides. Next, plotting the data, we should plot the sand in this manner. Here the red arrow sign shows the sand plotting, green arrow sign shows the clay plotting, and silt shows by the purple or violet arrow sign. আমরা যখন তথ্যগুলিকে উপস্থাপন করব, স্যান্ড দেখাবো লাল রঙের অ্যারো চিহ্ন যেভাবে দেখানো হয়েছে, যেভাবে নির্দেশ করেছে সেইভাবে আমরা স্যান্ডের পার্সেন্টেজ দেখাবো, ক্লের পার্সেন্টেজ দেখাবো আমরা সবুজ রঙের অ্যারো চিহ্ন যেভাবে নির্দেশ করছে, রঙের অ্যারো চিহ্ন যেভাবে দিক নির্দেশ করছে সেভাবে আমরা সিল্টের পার্সেন্টেজ দেখাবো। এইভাবে স্যান্ড, সিল্ট এবং ক্লে তিনটিকে আমরা আমাদের মূল টার্নারি ডায়াগ্রামে আমরা প্লটে দেখাবো। এখন আমাদের দেখতে হবে যে স্যাম্পল 1 এর স্যান্ড 64.08, হিয়ার দ্য 64.08, ইন দিস ওয়ে উই ক্যান স্যান্ড, হিয়ার দ্য ক্লে অ্যান্ড হিয়ার দ্য সিল্ট, ওকে, ইন দিস ওয়ে, অ্যান্ড দিস ইজ দ্য স্যাম্পল 1, স্যাম্পল 1 this red circle with filled with the yellow color, sample B which is the purple colored circle filled with the yellow color, and sample C blue colored circle filled with yellow color, and sample D green color circle filled with yellow color. এভাবে আমরা পর পর অঙ্কন করব। কিভাবে অঙ্কন করব? আমরা আমরা স্যান্ডের ক্ষেত্রে আমরা রেড বা লাল রঙের সরল রেখা দ্বারা উপস্থাপন করেছি বালি বা স্যান্ডের শতকরা অংশ, সবুজ রঙের রেখা সরল রেখা দ্বারা আমরা
ক্লের শতকরা অংশ দেখিয়েছি। স্যাম্পল এ যেখানে মিলিত হয়েছে সেখানে একটি লাল রঙের বৃত্ত যা হলুদ রং দ্বারা ভর্তি করা হয়েছে। ঠিক এভাবে স্যাম্পল বি দেখানো হয়েছে বেগুনি রঙের একটি ছোট্ট বৃত্ত দিয়ে, যার মাঝখানে হলুদ রং রয়েছে। স্যাম্পল সি আমরা দেখিয়েছি নীল রঙের একটি বৃত্ত যার মাঝখানে হলুদ রং রয়েছে, এবং স্যাম্পল ডি আমরা দেখিয়েছি সবুজ রঙের একটি বৃত্ত যার মাঝখানে হলুদ রং দ্বারা পরিপূর্ণ রয়েছে। এভাবে আমরা ডেটা প্লটিং করে থাকি টার্নারি ডায়াগ্রামে। এখন দ্য স্যাম্পল এ অ্যান্ড বি আর দ্য স্যান্ডি লুম, সি ইজ স্যান্ডি ক্লে লুম, স্যান্ডি ক্লে লুম, সি সি হিয়ার দ্য সি অ্যান্ড দিস ইজ স্যান্ডি ক্লে লুম অ্যান্ড ডি ইজ ক্লে লুম, হিয়ার দ্য টি ডি ইজ ক্লে লুম, দিস ইজ দ্য টি ডি ইজ ক্লে লুম, ওকে। And as per the zoning of center of equilibrium, only sample D is in the zone 3. Here the zone 3, zone 1, zone 2, zone 3, D is zone 3, and all others are in zone 4, and all others are in zone 4. Amra A ebong B nomuna duti pelam, sandy loam grothon jukto, সি পেলাম স্যান্ডি ক্লেইলুম গ্রথনযুক্ত, এবং ডি পেলাম ক্লেইলুম গ্রথনযুক্ত। এবং সেন্টার অফ ইকুইলিব্রিয়াম ভারসাম্যের কেন্দ্র অনুযায়ী যে আমরা চারটি আলাদা আলাদা স্তর করেছি, সেখানে আমরা প্রথমে পেলাম কেবলমাত্র ডি, স্যাম্পল ডি আমাদের পড়েছে তৃতীয় নম্বর জোনে, এবং বাকি সবগুলি অর্থাৎ এ বি সি সবগুলি পড়েছে আমাদের চতুর্থ নম্বর জোনে। অর্থাৎ সেন্টার অফ ইকুইলিব্রিয়াম অর্থাৎ ভারসাম্যের কেন্দ্র অনুযায়ী যে জোনিং করা হয়েছে সেখানে কেবলমাত্র ডি স্যাম্পলটি পড়েছে থার্ড জোনে, কেমন, আর বাকি সবগুলি পড়েছে ফোর্থ জোনে। আমি নিশ্চয়ই বোঝাতে পারলাম, ঠিক এইভাবে আমাদের ইন্টারপ্রিটেশন লিখতে হয়। তাহলে আমরা অঙ্কন পদ্ধতি এবং ইন্টারপ্রিটেশন কিভাবে করতে হয় বুঝলাম, এইভাবেই আমরা কিন্তু টার্নারি ডায়াগ্রাম করব। উই ক্যান ইজিলি ড্র দ্য টার্নারি ডায়াগ্রাম বাই দিস ম্যানার অ্যান্ড উই ক্যান ইজিলি ইন্টারপ্রিট ইট in this way. Next, here is the homework assignment. Here the four samples are given to you and you should plot it in a ternary diagram and interpret it. Now, instruction of homework submission. Submit the homework assignment in our website theqgeo.com. theqgeo.com website গিয়ে contact page যাবে এবং submit the homework বাটনটি ক্লিক করবে। তারপর নির্দেশ অনুযায়ী তোমরা একটি ফর্ম ফিল আপ করবে এবং সেই ফর্মে তোমাদের হোমওয়ার্ক আপলোড করবে। Share it to your classmate and concerned students group. নিশ্চয়ই তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে এবং সংশ্লিষ্ট ছাত্র গ্রুপে তোমরা এটাকে শেয়ার করবে, কেননা এই প্যান্ডেমিক বা অতিমারী সময়ে এটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালোতম সাহায্যের হাত বাড়ানোর উপায়। ইট উইল বি দ্য বেস্ট হেল্প ইন দ্য প্যান্ডেমিক পিরিয়ড। ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব দ্য চ্যানেল, নিশ্চয়ই তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলোনি, সবাই করেছো, তাই তোমাদের অসংখ্য ধন্যবাদ। কিপ ইউর নেম উইথ দ্য ভিডিও বাই লাইক অ্যান্ড কমেন্ট, তোমরা যখন লাইক বা কমেন্ট করছো তখন তোমাদের নাম এই ভিডিওর সঙ্গে থেকে যাচ্ছে, আমি তোমাদের নাম দেখে তোমাদেরকে মনে করতে পারি, তাই নিশ্চয়ই তোমরা
প্রত্যেককে কমেন্ট করবে এবং লাইক করবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো করে এটি প্র্যাকটিস করো। যদি কোনো সমস্যা হয় আমাকে জিজ্ঞেস করো আমার ওয়েবসাইটে, সেখানে প্রশ্ন জিজ্ঞেস করার জায়গা রয়েছে, তোমরা আমাকে জিজ্ঞেস করো, বা তোমরা সরাসরি ভিডিওর কমেন্টসে প্রশ্ন জিজ্ঞেস করো, আমি উত্তর দেব। খুব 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 ভালো।